গুড মর্নিং গাইস, গুড মর্নিং ফ্রম ডিস্কিট। সো এক্ষুনি বেরিয়ে যাবো আমরা, কারণ অনেক দেরি হয়ে গেছে। যেমনি জানিয়েছি আজকে আমরা প্যাংগং লেক যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেছি। সো চলো বাসে যাই, বাস উঠে তারপর তোমাদের সাইট সিন দেখাতে নিয়ে যাই। চলো। গাইস আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি হালকা হওয়ার জন্য, বুঝে নাও। সো এইখান থেকে সিনারিটা ঠিক এরকম দেখতেই পাচ্ছ। ওইখানে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা থেকে এক্ষুনি ক্রস করলাম। জায়গাটা খুব ভালো। এইটা হচ্ছে সিয়ক নদী, সিয়ক রিভার। এইখান থেকে সিয়ক গ্রাম टू या 34 किलोमीटर मतो। 1 hour later। সো গাইস আমরা দাঁড়িয়েছি গাড়োয়াল না জারওয়াল বলে একটা জায়গায় দাঁড়িয়েছি। এইখানে তেল হচ্ছে দেখতেই পাচ্ছ।
সো তেল ভরা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। এইখান থেকে ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সো এটাই ভিউ। আমাদের ওইখানকার থেকে এখানকার গরুর মুখ আলাদা দেখতে। এই গরুর কানে কি লাগানো আছে দেখো, কার গরু? না এগুলো সরকারি কোনো আছে। সো এই রোড দিয়ে আমরা এসেছি, এই দিকেই যাব। A few inches later. এটাই হচ্ছে দুর্বুক, পেছনে চার মাথার মোড়। সো গাইস, উই আর ইন দুর্বুক। এখানে লাঞ্চ করবার জন্য দাঁড়িয়েছি। সো এটাই হচ্ছে দুর্বুক ভিলেজ। পেছন দিকে দেখতে পারো, এটা আমাদের গাড়ি পার্ক হয়ে দাঁড়িয়ে আছে। আর দুর্বুক ভিলেজটা ওই পেছন দিকে। তো এখানেই লাঞ্চ করে নেবো আমরা। সো লাঞ্চ করে কথা বলছি। 1 hour later. এখন প্যাংগং লেকে এসে গেছি। সো
আস্তে আস্তে তোমাদেরকে ভিডিও একটু দেখিয়েছি, ভিডিওতে জাস্ট ফার্স্ট ভিউটা দেখিয়েছিলাম একটু আধটু। এই আমরা নামলাম। সো এইখান থেকে যে ভিউটা সেটা হচ্ছে এরকম। পেছনে আমার প্যাংগং লেক, আর এদিকে পাহাড়। তো চলো প্যাংগং লেকের সামনে যাওয়া যাক। সো আরও ইনফরমেশান এটাই, প্যাংগং লেক এটা 100 কিলোমিটারেরও বেশি জায়গা নিয়ে অবস্থান করে। আর ভারতের কাছে মানে আমাদের কাছে মাত্র 30% মতোই আছে 100%-এর মধ্যে, ম্যাক্সিমামটা আছে চীনের কাছে। তো এই লেকটা পুরো পাহাড় নেই, পুরো চারিধারে পাহাড়, মাঝখানে এই লেকটা গড়ে উঠেছে। স্বপ্ন সার্থক। এইখানে আসার আমার স্বপ্ন আজ থেকে নয়, লাস্ট 4 বছর ধরে। ফাইনালি কমপ্লিট হচ্ছে আমার ড্রিম, বা হয়ে গেছে বলতে পারো। আমরা প্যাংগং লেকের একদম কাছাকাছি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। একটু ভালো করে দেখাই, দেখো 3 ইডিয়টসের শ্যুটিং হয়েছিল এখানেই। করিনা কাপুর যে স্কুটারে করে এসে দাঁড়িয়েছিল, একটা না এখানে অনেক স্কুটার লাগিয়ে দিয়েছে ছবি তোলার জন্য। মেন স্কুটার কোনটা সেইটা বোঝা অসম্ভব, আদৌ আছে কিনা এখানের মধ্যে সেটাও জানা নেই। ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা। গাইস প্যাংগং লেকের মধ্যে হাঁস। যেটা শুনেছিলাম যে প্যাংগং লেকের জল নাকি নোনতা, সো বিশ্বাস ছিল না, নিজে থেকে মুখে টেস্ট করে দেখলাম সত্যিকারের নোনতা। সো এর জন্য এই জলে কেউ নামে না। সো কখনো যদি তোমরা আসো টেস্ট করে দেখতে পারো। A few inches later. সেটা হচ্ছে ওই জায়গাটা যেখানে র্যাঞ্চো মানে আমির খান প্লেন ওড়াচ্ছিল। আর করিনা কাপুর মনে হয় এখন যে কোনো একটা জায়গায় এসে বাইকটা স্টপ করে ওকে একটা চড় মেরেছিল। সো গাইজ আমাদের প্যাংগং লেক ঘোরা কমপ্লিট। সো আমরা এখন ওই ধারে যাবো, ওইখানটা করে। মানে কি জায়গাটা অসম। A few inches later.
গাইস, আজকের জন্য আমাদের আস্তানা এটাই। এই হচ্ছে তাঁবু, টেন্ট। আর এই যে এটাই আমাদের তাঁবু। আর এইখান থেকে প্যাংগং লেকের ভিউ। ইয়েস, অসাধারণ। চলো তোমাদেরকে একটু তাঁবুর ভেতরটা দেখিয়ে দিই। সো গাইস, তাঁবুর ভেতরটা ঠিক এরকম। চার্জার পয়েন্ট নেই এখানে, শুধু একটা মাত্র বাল্ব আছে। চার্জার পয়েন্ট নেই, সো চার্জ দিতে পারবে না। ওইটা হচ্ছে লাইটের সুইচ। এইটা হচ্ছে বাথরুম, একটা মাত্র পটি করার জায়গা আর মুখ ধোয়ার জায়গা। স্নান করা চাপের। আমার বাবা বসে আছে, এটা হচ্ছে গাড়ি। উফ। 5 hours later. So guys, this is the current view of Pangong Lake. প্যাংগং লেকের জল কালার চেঞ্জ হয়ে গেছে এবং চারিপাশের ভিউ এখন বাজছে তোমার বাবা 7:45 বাজতে চললো। এখন বাজছে 7:45। 1 hour later. গাইস বাইরের ভিউ বলার মতো নয়, মানে হেভি। তারাগুলোকে যা লাগছে দেখতে, কিন্তু যেহেতু আমি মোবাইল দিয়ে শ্যুট করছি, ফটো একটাও ঠিকমতোভাবে আসছে না। অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, বাট হচ্ছে না। সো সরি, কিছু করার নেই। আর এইটা আমার বউয়ের টুপি, সো কিচ্ছু করার নেই। সো হাসতে পারো, কোনো কিছু করার নেই। এটা আমার বউয়ের, যা ঠান্ডা আমি টুপি আনতে ভুলে গেছি, সো এটাই পরতে হচ্ছে। আমার বউ অন্য কিছু লাগিয়ে বসে আছে মাথায়, দেখতে পারো। হ্যাঁ, দেখা যাবে না। A few inches later. সো হে গাইস, এখন রাত্রি 10টা বাজছে। জাস্ট ডিনার করে এলাম। এখানে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। দেখতে পাচ্ছি আমি লেপের তলায় ঢুকে বসে আছি, কিছু করার নেই। তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, কালকে দেখা হচ্ছে।